নমস্কার বন্ধুরা, আমি কার্তিক আর আপনারা দেখছেন বাংলার সবথেকে নিয়মিত ব্লগ চ্যানেল ট্রাভেল উইথ কার্তিক। বন্ধুরা, আজকে আমি এসেছি বাঁকুড়াতে আর আজকে আমি জার্নি করব বাঁকুড়া টু মোসাগ্রাম মেমু প্যাসেঞ্জারে। আর আপনাদের টোটাল জার্নি পথ শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ট্রেন ওই যে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই ট্রেনটি হচ্ছে 18024 গোমো টু খড়গপুর এক্সপ্রেস। খুব শীঘ্রই এই ট্রেনটির একটি ব্লগ ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে। চলুন বন্ধুরা, ভেতরেতে ওঠা যাক এবং উঠে ভেতরেতে গিয়ে দেখাচ্ছি আপনাদের। এটি একটি 8 কামরার ট্রেন, তার মধ্যে 2টি কামরা মহিলাদের জন্য সংরক্ষিত আছে। বাঁকুড়াতে এই ট্রেনের সময় 1:20 সময় এবং মোসাগ্রামে পৌঁছায় 4:20-তে। টোটাল 118 কিলোমিটারের পথ আর মাঝে 30টা হল্ট পড়বে। বন্ধুরা, আমি আজকে জার্নি করব সোনামুখী পর্যন্ত, বাঁকুড়া টু সোনামুখী পর্যন্ত। আমার টোটাল জার্নি ডিস্টেন্স 41 কিলোমিটার এবং আমাদের ট্রেনের এভারেজ স্পিড থাকবে 36 কিলোমিটার পার আওয়ার্স। দীর্ঘ সময় অপেক্ষা করার পর আমাদের ট্রেনের চাকা গোড়াতে আরম্ভ করেছে তার নির্ধারিত সময় থেকে আধ ঘন্টা লেটে। এখান থেকে লাইন ভাগ হয়ে যাচ্ছে। মেন লাইনটা যাচ্ছে খড়গপুরের দিকে এবং ব্রাঞ্চ লাইনটা যেটাতে এখন আমরা যাচ্ছি এটা যাচ্ছে মোসাগ্রাম। আমাদের এই ট্রেনের প্রথম হল্ট পড়বে বিঘ্না। আমরা বিঘ্না স্কিপ করে যাব। আপনাদের সাথে আমি কথা বলবো বেলিয়াতোর স্টেশনে। এখন আমরা গন্ধেশ্বরী নদী ক্রস করছি। বন্ধুরা, নদীতে এখন একটুকু জল নেই, কিন্তু বর্ষাকালে এলে এই নদীর আবার অন্যরকম চেহারা। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
বন্ধুরা, আজকে আমাদের ট্রেন কিন্তু ফাঁকাই যাচ্ছে, খুব একটা বেশি ভিড় হয়নি। সিট আজকে অনেক ফাঁকাই আছে, হয়তো প্রচণ্ড গরম সেই জন্য হতে পারে। এখন আমরা আছি বেলবনি স্টেশনে। আমাদের এর পরবর্তী স্টেশন বেলিয়াতোর। চলুন বন্ধুরা, আপনাদের সাথে কথা হচ্ছে বেলিয়াতোর। বন্ধুরা, আপনারা প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখেছেন? অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, এটাই হচ্ছে বাঁকুড়া। আমরা একটুকু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য কোথায় কোথায় না ছুটি। বন্ধুরা, এখন আমরা আছি বেলিয়াতোর স্টেশনে। আর এই বেলিয়াতোর স্টেশনটি দুটি প্ল্যাটফর্ম নিয়ে গঠিত। বেলিয়াতোরে জন্মগ্রহণ করেছিলেন বিখ্যাত চিত্রশিল্পী যামিনী রায়, এবং তিনি হচ্ছে কলকাতার কালীঘাটের পটশিল্পকে বিশ্ববন্দিত করে তোলেন। এছাড়াও বেলিয়াতোরে উৎকৃষ্ট মানের মেচা সন্দেশ পাওয়া যায়। বন্ধুরা, আমাদের এই ট্রেনের পরবর্তী হল্ট হলো ছান্দার। চলুন আমাদের সাথে ছান্দারে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, এরপর থেকেই শাল পিয়ালের জঙ্গল আরম্ভ হয়ে যাচ্ছে। চলুন আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, প্রাকৃতিক ভিউটা দেখেছেন? একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো অসাধারণ প্রাকৃতিক ভিউ। এখনও পর্যন্ত যতগুলো ট্রেন জার্নি করেছি তার মধ্যে এই জার্নিটা অন্যতম শ্রেষ্ঠ জার্নি হতে চলেছে। বন্ধুরা, এখন আমরা আছি শ্রীরামপুর স্টেশনে।
বন্ধুরা একটা কথা বলে রাখি, এই শ্রীরামপুর কিন্তু হুগলি জেলার শ্রীরামপুর নয়, এটা হচ্ছে বাঁকুড়া জেলার শ্রীরামপুর। এটা একটি খুবই ছোট স্টেশন, এর প্ল্যাটফর্ম হচ্ছে একটি মাত্র প্ল্যাটফর্ম আছে। আর বন্ধুরা এই বাঁকুড়া টু মোসাগ্রাম লাইনের একটা সুদীর্ঘ ইতিহাস আছে, আপনাদের বলে রাখি। এই লাইনটি প্রথমে চালু হয়েছিল 1916 সালে এবং তারপরে বন্ধ হয়ে যায় 1995 সালে। আবার এটি পুনর্নির্মিত হয় 2005 সালে এবং এই লাইনে বৈদ্যুতিকরণ করা হয় 2018 থেকে 2019 সালের মধ্যে। আর বন্ধুরা এই লাইনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের অন্তর্গত। বন্ধুরা আমাদের এই ট্রেনের পরবর্তী হল্ট হচ্ছে সোনামুখী, আর আমার সোনামুখীতে আজকের জার্নি শেষ হবে। তো বলে রাখি বন্ধুরা, সোনামুখী হচ্ছে একটি খুবই গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলে রাখা ভালো, এই সোনামুখী স্টেশন থেকেই প্যাসেঞ্জারের চাপটা শুরু হয়। আর সোনামুখী নামকরণের কারণ হচ্ছে মা স্বর্ণময়ী দেবীর নাম অনুসারেই এই শহরের নাম হয়েছে সোনামুখী। তো বন্ধুরা আমরা সোনামুখী পৌঁছে গেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।